এগুলো কি নদীর মাছ? নদীর মাছ আনকি। এই দেখেন আয়ের মাছ, আই মাছ, বাইং মাছ, দেখি দেশি মাছ সব। বাইং ইয়ে মাছ। কত করে? এটা হচ্ছে 260 টাকা। মিলে 80 টাকা দেবে। এই বাইন মাছ কত করে? বাইং মাছ 800 টাকা। 800। আর মিশানো মাছ? 160 টাকা। মির্কি আছে, টাকি আছে, 160 টাকা। 160 টাকা।